আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটি খাবারের মাধ্যমে কিভাবে আপনি কুচে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো, ইতিমধ্যে আমাদের এই পরিবারের সাথে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আর এখনও পর্যন্ত যারা আমাদের পরিবারের সাথে যুক্ত হননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো আমরা যারা দেশি মুরগি পালন করে থাকি এবং ছোট পরিসরে মুরগির সাহায্যে বাচ্চা উৎপাদন করে থাকি, তারা প্রায়শই একটা সমস্যার সম্মুখীন হয় যে বাচ্চার পাগুলো শুকিয়ে যাচ্ছে, পিছনে মল লেগে যাচ্ছে, পাখাগুলো ছেড়ে দিয়ে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যাচ্ছে। তো সর্বোপরি এখানে যে প্রবলেমটা হয় যে মুরগির শারীরিক গ্রোথটা ভালো থাকে না, তার জন্য এই প্রবলেমগুলো হয়। তো আপনারা যদি এই মুরগির বাচ্চাগুলোকে সঠিক প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো থাকে তার মধ্যে দেখা যায় কি সোনালি স্টার্টার, ব্রয়লার স্টার্টার অথবা সোনালি কক যেই স্টার্টার খাবারগুলো থাকে সেগুলো যদি আপনার মুরগিকে প্রথম 1 থেকে 30 দিন পর্যন্ত খাওয়াতে পারেন, আমি আশা রাখি যে আপনার মুরগি দিয়ে ফোটানো যে বাচ্চাগুলো থাকে সেগুলো অনেক সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এটার কারণ হলো যে স্টার্টার খাবারগুলোতে সবচেয়ে বেশি প্রোটিন সমৃদ্ধ থাকার কারণে আপনার বাচ্চার যে পরিপূর্ণতা, গ্রোথ এবং শারীরিক যে ফিটনেস প্রয়োজন সেটা কিন্তু ওই খাবার থেকে তার চাহিদাটা পূরণ করতে পারে। তো এখানে আমরা দেখা যায় কি বাচ্চাগুলো ফোটার পর বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি, ভাত, চাউল বা ইত্যাদি যে খাবারগুলো, হ্যাঁ এইগুলো দিয়েও কিন্তু মুরগি পালন করা যায়, তবে খুব ভালো রেজাল্ট কিন্তু আসে না। আপনারা এখানে প্রশ্ন করতে পারেন যে আমাদের বাসায় অথবা আমাদের মা চাচিরা যেভাবে মুরগি পালন করে আসছে, তো তারা তো ওই রকম খাবার খাওয়াতো না। তো এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, 20টা বাচ্চা থেকে কিন্তু 10টাতে নেমে আসে বিক্রির আগ পর্যন্ত। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তো আপনারা যদি এই খাবারগুলোকে মুরগির বাচ্চাকে দিতে পারেন তাহলে আপনার মুরগির যে সঠিক গ্রোথ নিয়ে বড় হবে এবং শারীরিক যে দুর্বলতা বলেন এগুলো কিন্তু মুরগির বাচ্চাকে আপনার অ্যাটাক করতে পারবে না, যার দরুন আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ এবং স্বাভাবিক থাকবে এবং একটা সময় সে ধীরে ধীরে বড় হয়ে উঠবে। তো আমরা কিন্তু আমাদের খামারে এভাবেই মুরগির বাচ্চা লালন পালন করে থাকি। তবে এখানে আমি আরেকটা বিষয় বলবো যে ব্রয়লার যে স্টার্টার ফিডটা রয়েছে, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে এটা খাওয়ালে দেখা যায় কি মুরগির বাচ্চার যে স্বাদ বলেন বা মাংসের যে স্বাদ সেটা আসলে অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা হচ্ছে অনেকটা হাই প্রোটিন থাকে, মানে প্রোটিন যতটুকু প্রয়োজন তার চেয়ে মাত্রা অতিরিক্ত প্রোটিন থাকার কারণে আপনার মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। যে সোনালি স্টার্টার যে খাবারটা রয়েছে সেটা কিন্তু আপনি মুরগির বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন, তাহলে আপনার যে কুচে মুরগির বাচ্চাগুলো দেখা যায় যে সবসময় একটা সুস্থ থাকবে এবং এখানে আপনার প্রাকৃতিক কিছু উপাদান রয়েছে, যেমন বাচ্চা ফোটার পরে হচ্ছে লেবুর রস, কাঁচা হলুদ, মানে এরকম যে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে কিন্তু মুরগিগুলোকে সুস্থ রাখতে পারেন। কারণ অল্প বাচ্চার জন্য মেডিসিন ক্রয় করাটা আসলে অনেক দুঃসাধ্য এবং দেখা যায় কি অনেক সময় ছোটো আকারের মেডিসিন না পাওয়ায় এগুলো থেকে বিরত থাকি। তবে আমরা প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে কিন্তু খাবারের পাশাপাশি মুরগিগুলোকে সুস্থ রাখতে পারি। তো আশা করি আজকের এই ভিডিও থেকে মোটামুটি মুরগির বাচ্চা পালন সম্পর্কিত যে একটা ছোট্ট ধারণা সেটা আপনারা অন্তত পেয়ে গেছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়ত দেশি মুরগি পালন সম্পর্কিত এবং মুরগির বাচ্চা পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য দিয়ে আপনাদের সুবিধার্থে ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।